টর্নেডোস পটেটোস। এটাকে দিয়া ওষুধ কিনা দিই, ওষুধ পরে ওইটা দিয়া শুনো, এটা ঠান্ডা হয়ে যাইতেছে, এটাকে দিয়া হোক। তুই আগে কাজ এটা তো ঠান্ডা হলে চলবো না। আমার কাছে দেন না। ওটা পুরো দিব নেটটা নিবা অনাবার নিবা, এটা কি টাকা ভাঙতি না দিলে তো বালি লাগবো। তোমার কয়টা? দুইটা। হ্যাঁ হয়ে গেছে, তিনটা আছে। এখানে তো ট্রায়াল দিতেছে না, ট্রায়াল তো ভালো সাফল্য। আজকে প্রথম দেখে না, প্রতিদিন চলে। এই স্যার এই গাইড তো নিয়ে গেল, প্রতিদিন দেখে সবাই আগ্রহ করে লইতেছে নাকি? আচ্ছা, একটা স্টিকার তোমার না নিয়ে যাবে না? খাইবা ছোট না, এটা এখন তো পুরাই গেছে গা। খাইবা না নিয়ে যাবা?
ছোট হলে এটা আমার দিয়ে দেখ না আগে আইছে তো সিরিয়াল এটা কি আলাদা চার্জ ব্যানের উপরে আলাদা এসএস স্টিলের ইয়া নাকি পুরো আলাদা খেলাধুলা লাগে পড়ে যাবো না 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 জ্বালাই করা হালকা না জ্বালাই গাড়ি শুদ্ধ করছে নিচে চুলা আরেকটা সিস্টেম ওটার মধ্যে একটা চুলা এটার মধ্যে বেশি খায় তাহলে আপনার দুটি হিমশিম খাই যাবেন একটা ওইটিন 10 মিনিট লাগে